আরও ভয়াবহ হয়ে উঠেছে পাকিস্তানের বন্যা পরিস্থিতি। অতি উচ্চ সতর্কতা জারি করা হয়েছে পাঞ্জাব প্রদেশে। কাশ্মীরের ভারত ৩ নদীর সবগুলোর বাঁধ খুলে দেয় আরও বড় ধরনের বন্যার আশঙ্কা করা হচ্ছে। এরই মধ্যে প্লাবিত এলাকাগুলোই মোতায়েন করা হচ্ছে সেনাবাহিনী। অন্যান্য বাহিনীর পাশাপাশি উদ্ধার তৎপরতায় যোগ দিয়েছে বহু স্বেচ্ছাসেবী সংগঠন। সবশেষ প্রাপ্ত তথ্য অনুযায়ী ২ লাখেরও বেশি নাগরিককে সরিয়ে নেওয়া হয়েছে নিরাপদ স্থানে। বন্যায় ক্ষতিগ্রস্ত ১.৫ লাখের বেশি মানুষ। আগামী ১২ থেকে ২৪ ঘন্টায় পাঞ্জাব ও পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরে ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এদিকে ভারী বৃষ্টিপাতে বিপর্যস্ত ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরও। ২৪ ঘন্টায় অঞ্চলটিতে অন্তত ৪১ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। এখনও বিপদসীমার উপর দিয়ে বইছে চেনাব, ঝিলম সহ আরও কয়েকটি নদীর পানি। আর সর্বোচ্চ বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে গেল ২৪ ঘন্টাতে।